কত উঁচু দেখ, এখনো উঠবে, আকাশে উঠে যাবে না তো পুরো। না না আজকে বেরিয়ে পড়েছি আমরা বাইকের সার্ভিসিং করাবো। আমার এই হন্ডা ইউনিকর্ন 160টা সার্ভিসিং ডিউ হয়ে গেছে। ওহো, হেভি টানাচ্ছ তো দাদা। আমি আমাদের লোকাল মেকানিক মিস্টার আমিনুল হক, ওর কাছ থেকে আমি সার্ভিসিং করাই। আমাদের যেটাকে বলে এখানে গুগল ম্যাপসে লোকেশন দেওয়া আছে বর্দা অটো সেন্টার। তো আমি কালকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম বাইকের ডাক্তারের কাছে। এখন চলে এসেছি। এদিকে তো মাথা নাড়ছে ছেলেপুলে, কিন্তু আজকে আমার সার্ভিসিং হবেই। আমি নিয়ে এসেছি আমার সাথে মোবিল, সিনথেটিক মোবিল। হ্যাঁ, গুড মর্নিং। খবর? হ্যাঁ, খবর ভালো। খবর গল্প না তো, তাহলে ভালো। আচ্ছা, মোবিল নিয়ে এসছি। এবার কতক্ষণে শুরু করবে বলো? কতক্ষণে শুরু করবে বলো? দেরি হবে? অনেক রকম পার্টসই আছে এখানে। ওই কেটিএমটা কি বিক্রি আছে? কত কি দাম রেখেছো কেটিএমটা? 1,20,000। 1,20,000 কেটিএম 200 বিক্রি আছে। একদম নতুন কন্ডিশন, একদম পুরো। ব্যাস, গাড়ির জামা কাপড় খুলে দিল। গাড়ির সব জামা কাপড় খুলে দিল। বাহ বাহ শিবদা, বাহ বাহ। কত উঁচু দেখ, এখনো উঠবে, আকাশে উঠে যাবে না তো পুরো। না না এই একটা ক্লাচ আর এখানে পিছনের ব্রেক। বাহ, এটা তো দারুণ জিনিস। মডিফাই করা। হরেনের মধ্যে পানি ঢুকিয়ে ফেলেছে। বলবি না, সব ইউটিউবে যাবে কিন্তু। কি ইউটিউবে তো যাবে?